চ্যানেলে আপনাদের স্বাগতম রইল। আমি আপনাদের সঙ্গে আজকে একটি নতুন জব সার্কুলার নিয়ে কথা বলছি। তো আমার সঙ্গে থাকুন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবকিছু দেওয়া আছে সেখানে, আপনি কিন্তু সেখান থেকে আবেদন করতে পারেন এবং এখানে আবেদনের যে পদগুলো দিয়েছে সে পদগুলো আপনি অনুসরণ করতে পারেন এবং সেখানে কি কি লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা, পদের নাম এবং পদ সংখ্যা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা এখানে সবগুলো কিন্তু নির্ধারিত করা আছে। আপনি চাইলে এখান থেকে দেখে আপনি নিজে আবেদন করতে পারেন। আপনার ফোন দিয়ে আপনি আবেদন করতে পারেন। তাছাড়া আপনি চাইলে যেকোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারেন। যেহেতু এখান থেকে সবকিছু বলা আছে, সো আপনি চাইলে সবগুলো স্টেপগুলো অনুসরণ করে সবগুলো ফলো দিয়ে আপনি পরবর্তী ধাপে স্টেপগুলো সবগুলো মেনটেন করবেন। তো এখানে প্রার্থীর বয়স হচ্ছে ১/৩/২০২২ থেকে ৩০ বছরের ভিতরে হতে হবে। এর ঊর্ধ্বে গেলে কিন্তু আপনি কখনো আবেদন করতে পারবেন না। এটা কিন্তু অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে। তো এখানে আ পদ সংখ্যা ৫৩ এবং পদের নাম হচ্ছে গার্ড, অর্থাৎ গার্ড গ্রেড 2, অর্থাৎ এটা কিন্তু খুব বড় উচ্চ লেভেলের একটা চাকরি। যেহেতু ১৮-৩০ বছর বয়স হতে হবে এবং কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যেকোনো বিষয়ে ন্যূনতম ২য় শ্রেণী সমমান সিজিপিএ সহ ডিগ্রি হতে হবে। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখানে যে কেউ বাদ যাবেন এমনটা নয় কিন্তু। আপনি চাইলে যেকোনো জেলার মানুষ হলে আপনি আবেদন করতে পারেন। তবে শর্ত থাকে যে আপনার উপজাতি এবং মুক্তিযোদ্ধা এদের কিন্তু অবশ্যই কোটা আছে। আপনি অবশ্যই কোটাগুলো অনুসরণ করে আপনি কোটাগুলো এখান থেকে সিলেক্ট করতে পারেন। যেহেতু আপনাদের সুযোগ রয়েছে, যারা মুক্তিযোদ্ধা তাদের কিন্তু সুযোগ রয়েছে। আপনারা চাইলে এই সুযোগগুলো কাজে লাগাতে পারেন এবং কীভাবে আবেদন করতে হবে আমি সে বিষয়ে আলোচনা করব। তো এখানে আবেদন করতে হলে br.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে আপনি আপনার পছন্দ মতো যে এখন যেহেতু ২ থেকে ৩টা রেলওয়েতে ২ থেকে ৩টা আবেদন চলছে। সো আপনি গ্রেড 2 আপনার যেটা নির্ধারণ করেছে আপনি সেটা কিন্তু সিলেক্ট করে আপনি লিঙ্কে ঢুকে যেতে পারেন। যে আপনি সেখান থেকে কাঙ্ক্ষিত আপনার সবগুলো ফিল আপ করে আপনি আপনার ফর্মটা পূরণ করে আপনি সাবমিট দিবেন এবং সাবমিট দেওয়ার পর আপনার কিন্তু ১২০ টাকা এখানে পে করতে হবে। আপনার যতক্ষণ না আপনি টাকা পে করবেন ততক্ষণ আপনার এটা চলতে থাকছে।